আসসালামু আলাইকুম। শীত চলে গিয়েছে, তো এই যে আবহাওয়ার যে বেশ পরিবর্তন, এই পরিবর্তনের জন্য এই সময় আর সর্দি, হাসি, কাশি সহ বিভিন্ন রোগী মানুষ আক্রান্ত হচ্ছে। তো এই সময়টাতে সকলের সতর্ক থাকতে হবে যেন ঠান্ডা লেগে না যায়। যদি আমি অনেক বেশি সতর্ক থাকি, তবে একদিন দুই দিন একটু বাইরে ঘোরাফেরার জন্য ভালোই ঠান্ডা লেগেছিল, গলা একটু ব্যথা, ঢেকুর দিতেও কষ্ট হয়। তবু চেষ্টা করি সবসময় সতর্ক থাকি যে বাইরে যাওয়ার আগে একটু হালকা শীতের পোশাক পরতে, ঠান্ডা জানি না লাগে। এখন তো এরকম ঠান্ডা নেই, এই যে একটু একটু ঠান্ডা, তবে এই ঠান্ডাটা আপনার জন্য অনেক বেশি ক্ষতিকর হয়। কারণ হচ্ছে এই সময় কখনো গরম ঠান্ডা দুই ধরনের আবহাওয়ার জন্য অনেক বেশি সমস্যা হতে পারে। তো আপনারা যারা বাহিরে যাবেন তারা অবশ্যই হালকা শীতের পোশাক পরিধান করবেন, কারণ এই শীতের পোশাক পরিধান করলে অনেক সময় দেখা যায় যে হালকা যে ঠান্ডা, সে হাত থেকে বাঁচতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যারা মোটরসাইকেল ড্রাইভ করে তাদের জন্য বিষয়টা একটু আলাদা। মোটরসাইকেল ড্রাইভ করার ক্ষেত্রে দেখা যায় আপনি মোটরসাইকেল ড্রাইভ করলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ যে পরিমাণ বাতাসটা লাগে বুকে বা নাক দিয়ে যে নাকে যায়, এক্ষেত্রে ঠান্ডা লেগে যায়। তো এই ঋতু পরিবর্তনের সময় আমরা একটু বেশি সতর্ক থাকবো। এছাড়া আমরা ডক্টরের যে টিপস রয়েছে, টিপসগুলো আমরা মেনে চললে ঠান্ডা লাগবে না বলে আমি মনে করি। যাই হোক, শীত তো প্রায় চলে গেছে, কয়েকদিন পর দেখা যাবে শীতের খবর নাই, কিন্তু গরমে জীবনে অতিষ্ঠ হয়ে যাবে। অবসর সময় চলে আসলে ঘুম হয়ে যায়। এই সময়টাতে ক্লান্ত ভাবটা বেশি চলে আসে। সবার কেমন হয় জানি না, আমার ক্ষেত্রে ক্লান্ত ভাবটা বেশি আসে, এটাই বললাম। সময়টাকে কাজে লাগায়, শুধু ফ্রি বসে না থেকে আপনাদের সাথে আড্ডা দেব, গল্প দেবো, মাঝে আমার কাজটাও করবো, মানে একসাথে অনেকগুলো কাজই সম্পন্ন করতেছে। পিসিটা ফাস্ট করার জন্য গতকাল এসএসডি লাগাইছি। তো এসএসডি লাগানোর পরে বিপদে পড়ে গেছিলাম। এসএসডি লাগানোর পর একটা পপ আপ বক্স এসেছিল, ইউর ডিভাইস রান ইনটু এ problem and need to
রেজিস্টার, উই উইল রেজিস্টার ফর ইউ। বারে বারে মেসেজ আসতেছিল এবং পিসিটি শাট ডাউন হয়ে যাচ্ছিল, বেশ বিপদে পড়ে গিয়েছিলাম। যাই হোক, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে সমস্যাটি আমি নিজেই সমাধান করতে পেরেছি। সময় লেগেছে, অনেক সময়, প্রায় 3 ঘন্টা। শুক্রবার যেহেতু এই দিনে আমরা কোনো সার্ভিস নিতে পারবো না, সব কটা দোকানে এখন বন্ধ আছে কম্পিউটারে। সবার তো ছুটি দরকার, প্রয়োজন, যে এই জন্য সপ্তাহে 2 দিন ছুটি হয়ে আমাদের অনেক উপকার হয়েছে। বাড়ির কাজগুলো সারা যায়। আমি মনে হয় কথাগুলো বলতেছি ঘুমের ঘরে, এরকম মনে হচ্ছে, প্রচন্ড ঘুম ধরেছে। বাট আর কিছু কাজ আছে, কাজগুলো করে তারপরে ঘুমাতে যাও। কাজ ফেলে রাখতে ভালো লাগে না, এটা কাজের লোক। কাজ আছে তো ভালো, কাজ নিয়ে ভালো লাগে না। আচ্ছা, কাজের মধ্যে সময়টা পার হয় ভালো। বসে সময় কাটে না। আমার ছেলে গিয়েছে তো নানার বাড়িতে। তো বর্তমানে যে আবহাওয়া যে পরিবর্তন হচ্ছে, আসলে যে যেখানে থাকবেন একটু ভালো থাকবেন, চেষ্টা করবেন এই আবহাওয়াতে নিজেকে মানিয়ে নিতে। হাসি বা কাশি দেওয়ার সময় টিস্যু, রুমাল বা কিনে ব্যবহার করবেন, কারণ এইগুলো এখন সর্দি কাশিতে ভাইরাস জনিত রোগ। আপনি এই সমস্যাতে যেন অন্য আর একজন ঠান্ডায় যেন জর্জরিত না হয় বা সংক্রামক না হয়। আসলে সবাই তো সতর্ক থাকে, এই সতর্ক থাকার পরেও দেখা যায় সমস্যা হয়েই থাকে। আমি বিভিন্ন ভিডিও নিয়ে কাজ করছি, হয়তো দর্শক ভাবতেছেন কি সে এত ক্লিক। আসলে কি, ইউটিউবে একটা চ্যানেল দিয়ে কাজ করে হয় না, এই জন্য আমি একের অধিক চ্যানেল ক্রিয়েট করার জন্য চিন্তা করি। আপনারা বুঝবেন, যখন ইউটিউব করবেন তখন দেখবেন একটা চ্যানেল দিয়ে সব কাজ সম্পূর্ণ করা যায় না। ঋতুর পরিবর্তনের সাথে সাথে মানুষের পরিবর্তন হয়েছে ভাই, কি আর বলবো। আমি বিভিন্ন কাজ করতেছি, সাথে আপনাদের সাথে গল্প করতেছি। এতে আমার 2টা কাজ হচ্ছে। একটা ল্যাপটপ বা কম্পিউটারে যে কাজটা ছিল সেই কাজটি শেষ হচ্ছে, ভিডিও তৈরি হচ্ছে, 2 দিক দিয়ে আমি বেনিফিট হচ্ছে। আমি বিভিন্ন ভিডিও তৈরি করে থাকি, তার মধ্যে সবচেয়ে ভালো লাগে এই গল্প ব্লগ ভিডিও তৈরি করতে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো টাটা।
বাই বাই।